নানা ওই যে পথের মিলালে বে কি জানো কি জানো সুধা ভেসে আসছে হে নানা ওই যে সুধা ওই সুধা আমি এখন এই ভক্ষণ কইলাম এই সুধা ভক্ষণ করে যে আমার আমার গোলাকণ্ঠ চাইজ মন সদাই জ্বলিয়া আমি যে আমি জানি সহ্য করতে পারছি না এখন আমি কি করি না বুঝতে পেরেছি আবার স্বামী আছি একটিবার একটিবার আমি দেখে দেখি দেখি কতুর কণ্ঠে স্বর আসিয়াছে মোরে কর্ণে ভেসে তাহলে কি কতুর কোনো বিপদ হয়েছে চাই চাই একটিবারে তারা করে গিয়ে দেখি আমার কতুর কি বা হয়েছে কতুর আমার গলা কণ্ঠ মন সদাই যাই জ্বলিয়া আমি যা সহ্য করতে পারছি না স্বামী একটিবার দেখো না দেখো না বেশ করছো কোনো কল এখন অপেক্ষা করিব ধ্যান ধ্যান যোগে জানিব তুমি কি বা একটু তাড়াতাড়ি করে না আমি যাই আমি যাই সহ্য করতে পারছি না গো কদ্রু স্বামী গো বলো না বলো না একটিবার বলো না আমি কি ভক্ষণ করেছি বলো না যা ভক্ষণ করুনি করছো স্বামী এসেছিল মহাদেবের অতি ভাসতে ভাসতে পদ্ম সরোবরে তাই তুমি সুদা বলে করিয়া তোমার ভক্ষণ আমি জানি কণ্ঠ জ্বালা সহ্য করতে পারছি না স্বামী তাহলে কি এসো তুমি আমার কাছে সেরে আমি তোমার গলা কণ্ঠ হাত বুলিয়ে দেব তুমি তোমার এই বিষের জ্বালা যাবে মরে না বিষ চলে স্বস্তি স্বস্তি আর সরক আমি তোমার একটি কথা বলে যাই তোমার গর্ভে আসবে এক কন্যা সন্তান কন্যা সন্তান তার নাম তুমি কি বা রাখবে জানো কত্তু কি রাখবো বলো তার নাম রেখে দিও মনসা মনসা হ্যাঁ কত্তু এখন আমি আসি কত্তু ও গোস্বামী যাবার সময় আমার প্রাণে ভরে আশীর্বাদ করে যাও বেশ কত্তু আমি তোমার আশীর্বাদ করি কত্তু তোমার মনোবাসনা পূর্ণ হোক তোমার মনোবাসনা পূর্ণ হোক তোমার মনোবাসনা একে স্বামী জামাই বলে গেছে এ আমার গর্ভে রাখি আসবে এক কন্যা তার নাম রাখতে হবে মনসা সত্যই তো কেন কেন আমার গা মাথায় এমন হচ্ছে কেন আমার সর্ব শরীরটা টলমল করছে আমি তো সহ্য করতে পারছি না আমি কিছু তো সহ্য করতে পারছি না হই এক মাসি আরে গরে মতি কদ্র আজি পাতা লোমা চারে গো ওয়ো সেই পাহাটা লোহমা শত্রু রয়ু দহরে গো এক মাসে আর তিন মাস চার মাস পঞ্চ মাসে পরে গো সে পঞ্চ মাসে পরে গো এক মাস করিব মতি আমার শত্রু রয়ু দহরে পঞ্চ মাস হয়ে গেছে এক মাস আর পঞ্চ মাসে পরে কত্র পঞ্চমী তো খায় গো ওয়ো সে পঞ্চমী তো খায় গো এক মাসে করিব মতি আমার কত্র রয়ু দহরে গো এক মাসে
Thank you.
জয় শিব শম্ভু জয় শিব শম্ভু হে জ্যোতিষময় ভগবান আমি প্রতিদিন তব রাঙা চরণে দিই ভক্তির পুষ্পাঞ্জলি আর আজও ভক্তির পুষ্পাঞ্জলি না দিয়ে আমি যাব না তাই এনেছি তোমার জন্য কত পূজার নৈবেদ্য দেব তব রাঙা চরণে তবে আমি সেবা করব প্রভু শঙ্কর জয় শিব শম্ভু জয় শিব শম্ভু আর তোমার হাতের ফুল রাজা জহরে পড়ে
রাজা অঞ্জলি দাও চরণে রাজা অঞ্জলি দাও চরণে একে কে ও সবাই আসিয়া করিলে মরে ধ্যান ভঙ্গ করো পারবে দে করে দানবি দে করে রাক্ষসে কে তুমি ও মরে সত্য মাইক সাউন্ডটা বাড়িয়ে দিই দাও মরে সত্য পরিচয় চন্দ্রধর আমি কোন দেবী না আমি কোন কালী না আমি দেবী আজ থেকে জননী না আমি মনুষ্য দেবী তোমার আমি দেব ভক্তির পুষ্পাঞ্জলি দেব আমি ভক্তির পুষ্পাঞ্জলি দূর হইতে বলছে আমার বিবেক আমার বিবেক থেকে কি বলছে ওরে ওরে চন্দ্র একদিন প্রভু শঙ্করের চরণে এছিলাম পুষ্পাঞ্জলি দিতে ওই সুরজনদের তীরে এমন সময় তীর হইতে হাসিতে ফাঁসিতে দুটো পক্ষী এলো মোর সম্মুখে আমি পক্ষে দুটিকে যত্ন সহকারে ধরে রেখে দিলাম পাগল ভিতরে কুটিরে তারপর কোথা হইতে কোথা হইতে ওই নাগের মাংস এক এক করে সে পক্ষী দুটিকে নিশংস ভাবে করল নিধান আমি পরিত্যাগ করেছিলাম চ্যালেঞ্জ তোকে আমি সম্মুখে পাইব এই নাগের মাংস চ্যালেঞ্জ তোকে আমি বুঝে দেব মনুষ্য কিসের জন্য আসিয়াছ মনসা যে পুষ্প তুমি পিতার চরণে দিয়ে পিতা পিতা বলে ডাকছ ওই পুষ্প আমার এই চরণে দিয়ে একটিবার তুমি মা বলে ডাকছ না কি করে ভাবতে পারলি কি করে ভাবতে পারলি যে হস্তে এই হস্তে পূজাবি দেব শুলো পারে সেই হস্তে পূজাবি চাই মুড়ি যে হস্তে পূজি আছি দেব শুলো পানি আর সেই হস্তে পূজিবি না চাই মুড়ি কানে আমার
هي بوسما شاي نكلي بيتار صارون دي هي بيتار بيتار ولا لاقي شاي بوسما شاي ونماد ناري صندوثور صمتاغ نغري راجا نام صاد صوتك بوجا دي بلا بوجا دي بلا هل جاو هل جاو تمي সুন্দর কথা পূজা যদি না দেই আমার মন্দির হতে চলে যাবে না উনি আশা গঙ্গা নিয়ে আসি আছে এই নারী কেনতে পূজার জন্য আমি পূজা যদি না দেই আমার যে হবে কুকর্ম আমার আচার প্রজাবাসীরা থাকবে সব অসুখে এই পূজা তো দিতে হবে এমন পূজা দেব ও দেখে রাজ্যের প্রজাবাসীরা সবাই আতঙ্কে শিউরে উঠবে এমন পূজা দেব ও দেখে এই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ সবাই শিউরে উঠবে পূজা এমন আমি পূজা দেব নারী হ্যাঁ মাকে পূজা দেব না মাকে যদি না পূজা দেই আমার যে হবে কুকর্ম পূজা তো দিতে হবে তবে আমার একটা শর্ত আছে নারে কি বা শর্ত চন্দ্রধর শর্ত হলো এটাই তোমার এই অর্ধমুণ্ড হস্তমঙ্গল হে নিতে হবে চম্পক নগরের অধিম্বর নাম চাঁদ সৌদাগরের হাতে পুষ্পাঞ্জলি চন্দ্রধর জন্য তুমি অপেক্ষা করো আমি তোমার জন্য নিয়ে আসবো পূজার নৈবেদ্য জয় শিব শম্ভু চন্দ্রধর এই নারীর পুষ্পাঞ্জলি মানে মানে আসতে কি জননী শিবের নন্দিনী আসিয়াছে আমার কাছে কিন্তু পূজার জন্য দেব দেব পূজা দেব এমন পূজা দেব সারা জীবন ভুলতে পারবো না এমন পূজা দেব পুষ্পাঞ্জলি পড়ে দি আমার পিতা মাতার চরণে সব যখন এই নারী ব্যর্থ করে দিয়েছে যে পুষ্পাঞ্জলি পড়ে দি আমার প্রভু শঙ্করের চরণে সব যখন এই নারী ব্যর্থ করে দিয়েছে এই চন্দ্রধরের হাতে আছে হেমকালের লাঠি একে আমার পূজা দেব উড়িষ্যা রাজ্যে বিখ্যাত করে দেব কত বিখ্যাত পুরো শরীর লেগে আমি চালিয়ে পড়ে সরকার করে দেব Thank you.
কোথায় পালিয়ে গেল কোথায় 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 পালিয়ে যাবি রণে বনে জলে জঙ্গলে যেখানে তোকে পাইব চুলের মুষ্টি ধরে টানতে টানতে নিয়ে আসবো এই সিংহাসনে মারতে মারতে ওই নদীর জলে ভাসিয়ে দেব আর চন্দ্রনগরের অধীন মোর নাম রাজা তোকে বিদায় সম্বর্ধনা জানাবে বিদায় মনুষ্য বিদায় মনুষ্য বিদায় মনুষ্য নানা অনেক বেলা হয়ে গেছে আমি দেবতাদের বাসন কাছে নিয়ে এখন ফিরে যাব ওই দেব সভায় বুঝতে পেরেছি দিদি বলে রে